এই যুগে বউ পালা ভাই এত সোজা না, বউ পালতে অনেক ক্ষমতা লাগে ভাইরে ভাই। বর্তমানে যেই পরিমাণ স্কিন কেয়ারের প্রোডাক্ট বাংলাদেশে আছে তার বেশিরভাগ জিনিসের নামই জানি না। নাকের জন্য আলাদা, গালের জন্য আলাদা, সব কিছুর জন্য আলাদা আলাদা প্রোডাক্ট ভাইরে ভাই। কিন্তু মানুষ ন্যাচারাল বিউটি পছন্দ করে না। ন্যাচারাল বিউটির গালে একটু ব্রণ থাকবে, একটু ডার্ক সার্কেল থাকবে, কত কিছু না থাকবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু মানুষ তো এটা চায় না, মানুষ তো চায় একেবারে পরি সুন্দরী অপরূপা।